প্রিয় দর্শক, অনেক অনেক শুভকামনা। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি প্রেসার কুকারে খুব সহজে খাসির মাংস ভুনার একটি সহজ রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। খাসির মাংস আধা কেজি পরিমাণ, পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, আদা বাটা 1.5 টেবিল চামচ এবং রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ আমি দুটো একসঙ্গে নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, মরিচ গুঁড়ো 1.5 চা চামচ, জিরা গুঁড়ো 3 চা চামচ, 5 ফোড়ন গুঁড়ো 4 ভাগের 1 চা চামচ। এটা দিলে খাসি মাংসের যে একটা গন্ধ আছে সেটা অনেকাংশে কমে যায়। এলাচ, দারচিনি, লং কয়েকটি, লবণ পরিমাণ মতো এবং তেল আধা কাপ পরিমাণ। আমি চুলায় প্রেসার কুকার বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এলাচ দারচিনিগুলো দিয়ে দিব। এলাচ দারচিনিগুলো ভাজা হয়ে যখন একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ভাজবো যাতে এটা নরম হয়ে যায় এবং কালারটা একটু চেঞ্জ হয়, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে গেছে। এবার জিরা গুঁড়োটা দিয়ে দিব। এটাও একটু ভেজে নিব। গুঁড়ো মশলাগুলো ভেজে নিলে খাসির মাংসের স্বাদটা দেখবেন অনেক বেশি বেড়ে যাবে। ভেজে নিচ্ছি। এবার আমি একে একে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবার মশলাগুলো নেড়ে আমি বাটা মশলাটা দিয়ে দিব। আদা বাটা এবং রসুন বাটাটা দিয়ে দিলাম। নেড়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিব। এবার অল্প পরিমাণ পানি দিয়ে আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখুন তেলটা উপরে উঠে এসেছে এবং মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসতে মশলাটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব, যেন মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়। ঢেকে দিচ্ছি। এর মাঝে আমরা একবার নেড়ে দেব। কষানো প্রায় হয়ে গেছে। মাংসগুলো উল্টে আর একটু ঢেকে দেব।
দেখুন 10 মিনিট পর খুব সুন্দরভাবে তেলটা উপরে উঠে এসেছে এবং মাংসগুলো কষানো হয়ে গেছে। এইবার মাংসটা সিদ্ধ করার জন্য আমরা পরিমাণ মতো পানি দেব। পানিটা এমন পরিমাণ দেব যেন মাংসগুলো পানির নিচে ডুবে থাকে। তাহলে আপনি প্রেসার কুকারে মিডিয়াম আঁচে খুব সহজেই মাংসগুলো সেদ্ধও হয়ে যাবে এবং খুব সহজে সেদ্ধ হয়ে যাবে এবং পানিটাও একদম মাখা মাখা হয়ে যাবে। একটু পানি দিচ্ছি, দিয়ে এবার আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে নেব। আমরা প্রেসার কুকারে ঢাকনা দিয়ে 35 মিনিট অপেক্ষা করব। এরপর চুলা অফ করে আমরা একটা খুন্তির মাধ্যমে গ্যাসটা বের করে ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। দেখুন মাংসটা খুব সুন্দরভাবে ভুনা ভুনা হয়েছে এবং পানিটা শুকিয়ে একদম মাখা মাখা হয়েছে। মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল খাসির মাংসের ভুনা। ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।